ছাদে উঠে বৃষ্টি উপভোগ করছেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। হিন্দি গানের তালে জমিয়ে নাচতে দেখা গেল অভিনেত্রীকে। Cine Gossip. বাগি ছবির জনপ্রিয় গানেই শ্রদ্ধা কাপুরের মতন ডান্স করলেন অভিনেত্রী আরাত্রিকা। বড় পর্দায় দেখা যাবে তাকে লহ গৌরাঙ্গের ও নামরে ছবিতে বিষ্ণুপ্রিয়ার চরিত্রে অভিনয় করতে। কেমন লাগলো আরাত্রিকার ডান্স জানাতে ভুলবেন না।